नमस्कार बंधुरा, मिनमयटेक यूट्यूब चैनल पक्ष के स्वागत जाना। हाँ बंधुरा, आज के तुम्हारे ओपन बक्स डिलीवरी फ्लिपकार्टर तरफ से क्या है से विषय नहीं कथा बी। हाँ बंधुरा, तुम्हारा देखते सामने एक स्मार्टफोन रही है, अर्थात ये फोन फ्लिपकार्टर माध्यम अनलाइने बुक करलाइन बुक करार पर एक ओपन बक्स डिलीवर जो आलदा चार्ज काटा हो चार्जा से काटा हो शुधुमात्र फ्लिपकार्टर लोक एसे सरासरि एर मध्य मोबाइल आछे किना चालू आछे किना सेटा देखिए देवे। तो चलो बंधुरा, ओपन बक्स डिलीवरी किभावे हय सेई विषयटा आज के तोमादेर स्टेप बाय स्टेप देखे नी, तोमरा अनायासे बुझते पारबे जे फ्लिपकार्टर प्रतिनिधि एसे एक्चुअली की काज करबे। अवश्यई भिडियोटाके स्किप ना करे लास्ट पर्यन्त देखो एबं आमादेर साथे थाको। तार आगे छोटो अनुरोध, जदि तुमि आमादेर चैनेले नतून होयेछो अवश्यई चैनलटिके सबसक्राइब करे दाओ, पाशे देवा बेल आइकनटा क्लिक करते भुलो ना परबर्ती नोटिफिकेशन पाओयार जन्य। जारा अलरेडी सबसक्राइब करे आमादेरके सापोर्ट करेछो तादेरके असंख्य धन्यवाद। हाँ बंधुरा, देखो हमारे एक एर मध्य ही था फ्लिपकार्टर एक सुंदर पैकेट रही है, अर्थात ये पैकेटटर मध्य प्रतिनिधि एस माल्टी डिलीवरी दीते, अर्थात फ्लिपकार्टर प्रतिनिधि तुम्हारा प्रत्येके फ्लिपकार्टे माल अर्डर दाओ जो माल एखन मोबाइल अर्डारे क्षेत्र में शुधुमात्र व्यवस्था कर देवा ओपन बक्स डिलीवरी। हाँ बंधुरा, एर जोन्नो तुम्हारे एक्सट्रा कर चार्ज धार्य करा हय जखन तुम्हारा अर्डर दाओ, सेटा अटोमेटिक प्रत्येक के मैंडेटरी दीते ही, अर्थात तुम्हारे कि फ्लिपकार्टर प्रतिनिधि आसबे और तार आगे तुम्हारे किछु इनफरमेशन फ्लिपकार्ट कम्पानी तरफ थेके देवा हबे। जतक्षण पर्यन्त तुम्हें ओपन बक्स डिलीवरी करे ना देखाच्छे ततक्षण पर्यन्त तुम्हार द्वारा जो ओटीपीटा शेयर करते हबे ओई कुरियर बॉय के ना करते। हाँ बंधुरा, आगे मोबाइल सब सठीक थाकले तारपरे कुरियर बॉय के ओटीपी शेयर करते, कारण कि ओटीपी शेयर करार माने हलो तुम्हार डिलीवरीटा सम्पन्न होयेछे, अर्थात तारपरे जदि मोबाइलेर मध्ये किछु भूल थाके ताहले किन्तु आर परिवर्तन करा जाबे ना। हाँ बंधुरा, एटा किन्तु माथाय राखबे, अर्थात तुम्हारा देखे नाओ कि करे, अर्थात फ्लिपकार्टेर प्रतिनिधि आमादेर सामने एसेछे एवं आमादेरके जेभावे मोबाइल तुम्हारा जदि कैश ऑन डिलीवरी बा आगे पेमेंट करे थाको सेई आगे पेमेंटेर विषयटा झमेलाटा मेटाते हबे एवं पेमेंटटा होवार पर तोमादेरके सरासरि तादेर द्वारा एई जे पैकेट এই প্যাকেটটা ওপেন করা হবে তাদের যারাই সাইডে দেখো পুরোটাই কিন্তু উঠছে। হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাদেরকে সেজন্যই ভিডিওটা করছি কারণ একজন ফ্লিপকার্ট প্রতিনিধি এসে অ্যাকচুয়ালি কি কি কাজ করে এই যে মোবাইলটা সম্বন্ধে, কারণ তাদেরকে অনেক কিছু সিস্টেম অ্যাকচুয়ালি তারা প্যাকেট থেকে প্রথমে ওপেন করে, তারপরে এই যে সিলগুলো রয়েছে প্যাকেটের চারিদিকে যে সিলগুলো রয়েছে সিলগুলো সঠিক আছে কি না সেটাও কিন্তু তাদেরকে মোবাইলের মাধ্যমে ক্যামেরা করে পাঠাতে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছো। এবং এই সিল প্যাকেট সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এই মোবাইলটা ঠিক ওপেন করা হচ্ছে, অর্থাৎ ওপেন করা বলতে তোমাদের সিম্পলভাবে যেরকম আগে মোবাইল ওপেন হয় সেরকমভাবে ওপেন হবে এবং অ্যাকচুয়ালি মোবাইলটা এই খাপের মধ্যে আছে কি না সেই অবস্থাতেই প্রথমে ক্যামেরা করতে হয়। তার আগে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই মোবাইলটা ভেরিয়ান্ট কি কত জিবি এবং কোন কালারে মিলেছে বা যে কালারটা অর্ডার দিয়েছিল সেই কালারই এসেছে কি না সেইগুলো যেখানে লেখা রয়েছে সেইগুলোও কিন্তু ক্যামেরা করে পাঠাতে হচ্ছে। তো এই সমস্তগুলো পাঠানো হয়ে গেলে তারপর মোবাইলটা ওপেন করে মোবাইলটা যেখানে যে পজিশনে রয়েছে সেইভাবে ছবি তুলে আরেকটা পাঠাতে হচ্ছে, তোমরা সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই পুরো সিস্টেমটা। এবং এই মোবাইলটা নেবার পরেও কিন্তু অনেকগুলো স্টেপ তাদেরকে ফিল আপ করতে হয়, স্টেপ বলতে প্রত্যেকটা পার্টের ছবি হয় পেছন দিক সামনের দিক সাইডে যে কীগুলো আছে সঠিক আছে কি না যেগুলো সুইচগুলো থাকে এবং প্রত্যেকটা পার্ট অ্যাকচুয়ালি এই কাভারটার মধ্যে আছে কি না এই সমস্ত বিষয়গুলো তার দ্বারা পাঠানো হচ্ছে ফ্লিপকার্ট অফিসে এবং সেখান থেকে অ্যাপ্রুভেল এলেই তবেই কিন্তু তোমাকে ওটিপি শেয়ার করতে হবে, তখন তুমি দেখে নাও মোবাইলটা সচল আছে কি না। তার আগে তুমি হাতে মোবাইলটা নিয়ে আগে স্রেফ ওপেন করে নিবে, আমরাও দেখো এই মোবাইলটা অ্যাকচুয়ালি ওপেন রয়েছে, তো আমরা এটাকে ওপেন করেছিলাম কারণ সেই মুহূর্তে ওপেন না করলে আমরা বুঝতে পারতাম না এর মধ্যে আদৌ ফোনটা চালু আছে কি না, কারণ তারা তো ফ্লিপকার্টে দেখিয়ে দিচ্ছে যে ফোন ঠিক আছে, চালু সমস্ত কিছু দেখে নেওয়াটাই উচিত তারপরে তোমরা ওটিপি শেয়ার করবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যে তোমরা কিভাবে ওপেন বক্স ডেলিভারি বা যে কুরিয়ার বয় আসছে তাদের তারা কীভাবে অ্যাকসেপ্ট করতে হবে মোবাইলটি এবং তারা কি কি পদক্ষেপগুলো গ্রহণ করবে এই মোবাইলটি তোমাকে দেওয়ার পেছনের জন্য এবং কখন তুমি ওটিপি শেয়ার করবে সেই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের ভিডিওটা ছিল। ভিডিওটা আশা করি বুঝতে পেরেছো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলো না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ধন্যবাদ।